জন্মের এত বছর পরেও তিনি আমাদের জীবনে প্রবাদের মতো আছেন। শৈশবে উৎসরিত হয় ওনার মেধা ও বুদ্ধির শিখা। ছোটবেলায় জল পড়ে পাতা নড়ে দিয়ে শুরু, তারপর একের পর এক সৃষ্টি। হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। তোমার অশোকে কি সুখে, তোমার অশোকে কি সুখে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মন ভরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা, সাগরের পারের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আবার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন সকল মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাহার ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। কবিগুরু ও বিশ্বকবি সহ অসংখ্য নামে তার অসাধারণ শিল্পকর্ম যুগে যুগে মানুষকে দিয়েছে বেঁচে থাকার অনুপ্রেরণা। সাহিত্যের বিশেষ অবদানের জন্য নোবেল পুরস্কারপ্রাপ্ত তিনিই ছিলেন প্রথম ভারতীয়। মানুষের মনের সূক্ষ্ম অনুভূতিগুলোকে যিনি তার গল্প, কবিতা ও নাটকে খুব সহজেই উপস্থাপন করে গেছেন, যার সাহিত্যকর্ম সারা বিশ্বে হয়েছে নন্দিত, তিনি আর কেউ নন। তিনি হলেন বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 সালের 7ই মে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ ও গল্প লেখার পাশাপাশি তিনি ছিলেন সঙ্গীত স্রষ্টা, চিত্রকর, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। আধুনিক যুগের শ্রেষ্ঠ বাঙালি সাহিত্যিক তিনি। তাকে ডাকা হয় গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি সহ অসংখ্য নামে। তার অসাধারণ শিল্পকর্ম যুগে যুগে মানুষকে দিয়েছে বেঁচে থাকার অনুপ্রেরণা। সাহিত্যের বিশেষ অবদানের জন্য নোবেল পুরস্কারপ্রাপ্ত তিনিই ছিলেন প্রথম ভারতীয়। মানুষের মনের সূক্ষ্ম অনুভূতিগুলোকে যিনি তার গল্প, কবিতা ও নাটকে খুব সহজেই উপস্থাপন করে গেছেন, যার সাহিত্যকর্ম সারা বিশ্বে হয়েছে নন্দিত, তিনি আর কেউ নন। তিনি হলেন বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 সালের 7ই মে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ ও গল্প লেখার পাশাপাশি তিনি ছিলেন সঙ্গীত স্রষ্টা, চিত্রকর, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক।
1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি তার সারা জীবনে মোট 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস এবং 36টি প্রবন্ধ রচনা করেন। এছাড়াও তার লেখা 95টি ছোট গল্প ও 1915টি গান রয়েছে। তার সকল প্রকাশিত ও অপ্রকাশিত রচনা 32 খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। তার কিছু রচনাও বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখায় সবচেয়ে বেশি ফুটিয়ে তুলেছেন সূক্ষ্ম জীবনবোধ ও মানুষের মনের বিভিন্ন অনুভূতিগুলোকে। তিনি মানুষের মনের সকল অনুভূতিগুলোকে খুব সহজ এবং সাবলীলভাবে উপস্থাপন করে গেছেন, যা খুব কম সাহিত্যিকই পারেন। তাই তার গল্প ও কবিতায় লেখা বিভিন্ন উক্তিগুলো একদমই আলাদা এবং বাস্তবধর্মী। আমাদের আজকের ভিডিওটি রবীন্দ্রনাথের এমন 10টি অনুপ্রেরণামূলক উক্তি নিয়ে, যা আপনাকে সাহায্য করবে জীবনে সফল হওয়ার পথে দৃঢ়ভাবে এগিয়ে যেতে। তার আগে বলে রাখছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে। মনুষ্যত্বের শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা, আর সমস্তই তার অধীন। অতীতকাল যত বড় কালই হোক না কেন, নিজের সম্বন্ধে বর্তমানকালের একটি স্পর্ধা থাকা উচিত। মনে রাখা উচিত তার মধ্যে জয় করার শক্তি আছে। গাছ বেড়ে ওঠার পর গাছের ছায়ায় তার বসা হবে না, জেনেও যে গাছ লাগায় সে অন্তত জীবনের অর্থ বুঝতে শুরু করেছে। অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করতে হয়। আমার এই আমির মধ্যে যদি ব্যর্থতা থাকে, তবে অন্য কোনো আমিত্ব লাভ করেও তা থেকে নিষ্কৃতি পাব না। পানির দিকে তাকিয়ে আপনি কখনোই সমুদ্র অতিক্রম করতে পারবেন না। হাল ছাড়ব না, কিন্তু কোন দিকে হাল চালাতে হবে সেটাও যদি না ভাবি এবং তার একটা বুদ্ধিসঙ্গত জবাব না দিই, তবে মুখে যতই আস্ফালন করি না কেন, ভাষান্তরে তাকেই হাল ছেড়ে দেওয়া বলে। অপর ব্যক্তির কোলে পিঠে চড়ে অগ্রসর হওয়ার কোনো মাহাত্ম্য নেই, কারণ চলার শক্তি লাভই যথার্থ লাভ। শুধু অগ্রসর হওয়াতে কোনো লাভ নেই। সামনে একটা পাথর পড়লে যে লোক ঘুরে না গিয়ে সেটা ডিঙিয়ে পথ সংক্ষেপ করতে চায়, বিলম্ব তার অদৃষ্টই আছে। নিজের অজ্ঞতা সম্বন্ধে অজ্ঞানতার মতো অজ্ঞান আর কিছু নেই। মতিলাল নন্দী বলে পাঠ এগোয় না যত কেন মন্দি। শেষকালে একদিন গেল চুরির ডাঙ্গায়, পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে ভাসালো মা গঙ্গায়। সমাস এগিয়ে গেল, ভেসে গেল সন্ধি। পাঠ এগোবার তরে এই তার ফন্দি। হৃদয় লাগে দাঁড়াও।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অসুখে কি সুখে, তোমার অসুখে কি সুখে, অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ জামা মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বহন করো। যাবো ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি জীবন, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি জীবন। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংসকে, তোমার রসকে কিংসকে, অলক্ষ রং লাগলো আমার অন্তরণের সুখে। তোমার রসকে কিংসকে, অলক্ষ রং লাগলো আমার অন্তরণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মন ভরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।